হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যালোভেরার কিছু সহজ ব্যবহার সম্পর্কে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। ইংরেজিতে বলে অ্যালোভেরা, গ্রাম বাংলায় যেটি পরিচিত ঘৃতকুমারী হিসেবে। এটি বহুজীবী ভেষজ উদ্ভিদ, কিন্তু এর গুণাগুণের শেষ নেই। ২০টি অ্যামিনো অ্যাসিড ও নানা ধরনের ভিটামিনে রয়েছে অ্যালোভেরা জেলে। অ্যালোভেরার গাছ থেকে জেল সংগ্রহ করে টিউবে ভরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখন অবশ্য গাছের পাতা থেকে নেওয়া কিংবা সরাসরি জেল সংগ্রহ করার প্রয়োজন নেই তেমন। সুদৃশ্য বোতল বা প্যাকেটেই পাওয়া যায় অ্যালোভেরার সবটুকু গুণাগুণ। আবার ইচ্ছা করলে বাড়ির আঙ্গিনায় কিংবা টবে চারা রোপণ করেও প্রয়োজন মতো ব্যবহার করা যায় এটি। অ্যালোভেরা জেলের পাশাপাশি শ্যাম্পু, কন্ডিশনার, ক্রিম, তেল, লোশন সহ নানা কসমেটিক্স রয়েছে বাজারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক রূপচর্চায় অ্যালোভেরা সম্পর্কে। অ্যালোভেরার জেল মেস্তা দূর করে। আঙ্গুলের ডগায় খানিকটা জেল নিয়ে দাগের উপর ধীরে ধীরে ম্যাসাজ করুন। সারা রাত লাগিয়ে রেখে পরদিন সকালে ধুয়ে ফেলুন। এভাবে কয়েক সপ্তাহ লাগালে মেস্তার দাগ কমে যাবে। এছাড়া অ্যালোভেরার মধু ও শসা একসঙ্গে মিশিয়ে পেস্ট করে মুখে লাগালে মেস্তা দূর হওয়ার পাশাপাশি সতেজ হয়ে উঠবে ত্বক। অ্যালোভেরা ও গাজর সেদ্ধ পেস্ট করে লাগালে উপকার পাবেন। সানবার্ন থেকে রেহাই পেতে অ্যালোভেরা লোশন ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হয় অ্যালোভেরা জেল সরাসরি ত্বকে লাগাতে পারলে। রোদে পড়ার তামাটে রং দূর হয়ে যাবে দ্রুত। বাইরে থেকে এসে মুখ ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এরপর ম্যাসেজ ক্রিম দিয়ে হালকা হাতে কিছুক্ষণ ম্যাসেজ করুন। এবার স্ক্রাব দিয়ে ত্বকের উপর জমে থাকা মরাকোষ ও ময়লা পরিষ্কার করে মুখ ভালো করে মুছে অ্যালোভেরা প্যাক লাগান। নিমিষেই স্নিগ্ধ হয়ে যাবে ত্বক। ত্বক সতেজ রাখার জন্য নিয়মিত অ্যালোভেরার প্যাক লাগাতে পারেন। 2 চামচ অ্যালোভেরার রসের সঙ্গে একটি ডিমের সাদা অংশ এবং 1 চামচ লেবুর রস মিশিয়ে ভালোভাবে প্যাক তৈরি করুন। পুরো মুখে লাগান। শুকিয়ে এলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। মুখের ত্বকে প্রতিদিনই 2 বার অ্যালোভেরা লাগালে কয়েক সপ্তাহের মধ্যে উজ্জ্বল হয়ে উঠবে ত্বক। গোলাপ জল ও অ্যালোভেরা একসঙ্গে মিশিয়ে মুখে লাগালেও ত্বকের উজ্জ্বল্য বাড়বে। ত্বকের বলিরেখা দূর করার জন্য অ্যালোভেরার রস উপকারী। এর জন্য শুকনো কমলা লেবুর খোসার গুঁড়ো, চালের গুঁড়ো, মধু ও তুলসী পাতার মিশ্রণের সঙ্গে অ্যালোভেরা মিশিয়ে প্যাক তৈরি করুন। ত্বকে লাগিয়ে রাখুন কিছুক্ষণ। শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটায় ধুয়ে ফেলুন। কনুই বা হাঁটুর কালো দাগ দূর করতে অ্যালোভেরার পাতার রস নারকেল তেলের মধ্যে মিশিয়ে লাগান। ব্রণের দাগ দূর করার জন্য অ্যালোভেরা খুবই কার্যকরী। অ্যালোভেরার রসের সঙ্গে মুলতানি মাটি ও চন্দন পাউডার মিশিয়ে মুখে লাগান। ব্রণের দাগ চলে যাবে। স্ক্রাব হিসেবে অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। বিশেষ করে শুষ্ক ত্বকের জন্য এটি খুবই কার্যকর। অ্যালোভেরার সঙ্গে দুধ, মসুর ডালের গুঁড়ো, তুলসী পাতা, চন্দন ও গোলাপ পাপড়ি মিশিয়ে পেস্ট তৈরি করুন। মিশ্রণটি দিয়ে ঘষে ঘষে ত্বক পরিষ্কার করুন। মরা কোষ উঠে স্নিগ্ধ হবে ত্বক। স্বাস্থ্য রক্ষায় অ্যালোভেরা। অ্যালোভেরার ঔষধি গুণ রক্তচাপ কমায় এবং রক্তে কোলেস্টেরল ও চিনির মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। অ্যালোভেরার মিনারেল, অ্যামিনো অ্যাসিড সহ নানা ধরনের পুষ্টিকর উপাদান রয়েছে, যা হাড় ও মাংসপেশিকে শক্তিশালী করে। দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে অ্যালোভেরা। অ্যালোভেরা প্রাকৃতিক ঔষধির কাজ করে। বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারায় এটি। অনেক সময় প্রাথমিক চিকিৎসায় ব্যবহার করা হয় এটি। অ্যালোভেরার জুস ক্লান্তি দূর করে দেহকে সতেজ করে। নিয়মিত অ্যালোভেরার রস পান করলে হজম শক্তি বাড়ে। পরিপাকতন্ত্রের নানা জটিলতা সারাতেও সাহায্য করে অ্যালোভেরা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় অ্যালোভেরা। এটি দেহে সাদা ব্লাড সেল গঠন করে, যা ভাইরাসের সঙ্গে লড়াই করে। সুষম খাদ্যের পাশাপাশি নিয়মিত অ্যালোভেরার রস পান করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তো দর্শক, আপনারা জানতে পারলেন অ্যালোভেরার বিভিন্ন গুণাগুণ সম্পর্কে। তো আর দেরি নয়, আজ থেকেই শুরু করুন এই অ্যালোভেরার ব্যবহার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।